কেনাকাটা করতে কার না ভালো লাগে? কেনাকাটা করতে সবার অনেক অনেক ভালো লাগে। আজকে আমরাও বেরোচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। আমরা আজকে যমুনাতে যাব হৃদয়ের বউর কিছু গয়নাগাটি কেনার জন্যে। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখছেন না। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছি। এই তো প্রত্যেক দিনের মতোই আমি আমার চ্যানেলে নতুন আরেকটি বিয়ের ব্লগ নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আশা করি পুরোটা দেখবেন, ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি যমুনাতে কিছু কেনাকাটা আছে হৃদয়ের বউর জন্য। আজকে আমরা গয়না কিনতে যাব। এখানে আমরা হৃদয়দের গাড়িতে আছি, আমি ছোটপা বড়পা দুলাভাই, আর হৃদয় ড্রাইভিং করতেছে। আর সামনের আরেক গাড়িতে আছে হৃদয়ের ভাই বউর চাচাতো ভাই বউ আছে, চাচাতো ভাই আছে। এই তো আমরা কয়েকজন মিলে আমরা যাচ্ছি যমুনাতে। এই তো চলেও আসছি। আমরা এখন কোন ফ্লোরে জুয়েলার্সের দোকানগুলা সেটাই আমরা খুঁজতেছি, আমরা কোন দিক দিয়ে উঠবো। আর তো দেখেন যমুনাতে তো এমনিতেই খুব সুন্দর সুন্দর সব কিছুই তো অনেক সুন্দর, ড্রেসগুলা সব জিনিসই যমুনাতে অনেক সুন্দর সুন্দর সব কালেকশনই। এই তো আমরা লিফটে উঠতেছি। আর লিফটে ওঠার সময় একটা কাণ্ড হয়েছে। আমার যে ছোটপা, ও লিফটে উঠতে পারে না। ও লিফটে উঠতে নিয়ে এমনভাবে পড়ে যেতে নিচ্ছে, আমরা তো সবাই হাসতে হাসতে শেষ। আর সেই পড়ে যাওয়ার হাত থেকে বড়পাকে বাঁচিয়েছে, আর আমি ধরেছি বড়পাও ধরেছে ওকে। সে লিফটে পাড়া দিতে যেয়ে পাটা জানে কেমনে পিছলা নাকি কীভাবে পড়লো, সে পড়ে যেতে নিয়েছিল। আর এই তো আমরা জুয়েলার্সের দোকানগুলোতে এসে পড়েছি। আমরা দেখতেছি কোনটাতে গেলে বেশি ভালো হয়। আর দেখেন কি সব স্বর্ণ, এগুলো দেখে মনে হচ্ছে যে সিটি গোল্ড এভাবে সাজিয়ে রাখছে। আসলে তা না, সব এগুলো গোল্ড। দেখে তো মাথা একদম পুরো ঘুরে গিয়েছে। আমি যেতে যেতে দেখলাম কি, দেখেন কি পরিমাণ স্বর্ণ এখানে। আমি যেতে যেতে দেখতেছি একটা গাছ, মানে স্বর্ণের কালার করে সুন্দর করে গাছটা পাতা টাতা সব ফুল বানিয়ে রাখছে। আমি নোমানকে জিজ্ঞেস করেছি, নোমান এটা কি স্বর্ণের? ও বলতেছে যে না খালামণি, এটা মনে এমনি শোপিস সাজায় রাখছে। পরে যাই হোক, আমরা ঘুরতে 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 আবার ওই দোকানটাতে গিয়েছি। যার পরে এটা আমার মাথায় যে এটা কি স্বর্ণের গাছ নাকি আসলেই এটা শোপিস বানিয়ে রাখছে। পরে দেখি কি না, এটা আসলেই সত্যি। ওইটাতে মানে লেখা ছিল কত ভরি ইয়াস ছিল, তারপরে কত ক্যারেট, সব কিছু একটা কাঠের মধ্যে লেখা আছে। পরে তখন আমি আবার নোমানকে দেখালাম, দেখ এটা কিন্তু স্বর্ণের। আমি জীবনে এরকমের কোনো গাছ দেখি নাই। আর ঢুকতে ঢুকতে গিয়ে আমরা আমিন জুয়েলার্সে ঢুকেছিলাম। আর দেখেন বাদরের গলায় মুক্তার মালা ঝরিয়ে দিয়েছে আমার। সবগুলো কালেকশনে ওরা যে কটা চয়েস করেছে, এটা আমাকে পরিয়ে দেখতেছে এটা পরলে কেমন লাগবে। জাস্ট যেটা হয় বাদরের গলায় মুক্তার মালা। এই তো আমরা সবাই দেখতেছে, যেটা সবার পছন্দ হবে সেটাই নেওয়া হবে। এখানে আমরা 2টা মালা সিলেক্ট করেছিলাম। তারপরে আসছি চুড়ির কালেকশনে। চুড়ি মোটামুটি অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের চুড়ি ছিল এখানে, অভাব নাই কোনো কিছুর। তারপরে ওনারা আমাদেরকে সমাদর করলো, কোক খাওয়ালো, কফি খাওয়ালো। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এখানে যে কত স্বর্ণের কালেকশন ছিল আমিন জুয়েলার্সে। আজকের ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা লাইক তো অবশ্যই দিবেন। আপনাদের একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। আর আশা করব হ্যাঁ, আপনারা আমার বিয়ের প্রত্যেকটা ব্লগ আপনারা দেখতেছেন।
এই তো লাস্ট পর্যন্ত মনে হয় এই সেটটা নেওয়া হয়েছে লাস্টে ঝুমকাটা সহ। এটা ঝুমকাটা একটু বড় ছিল তো সেই জন্য ঝুমকাটা আরও সবার বেশি চয়েস হয়েছে। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সেটটা। আর যে কথাটা বলতে নিয়েছিলাম, আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা চাইলে আমার ভিডিওটা শেয়ারও দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই পর্যন্ত যারা আমার পাশে আছেন, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে উৎসাহ যোগাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেনাকাটা করতে তো সবার ভালো লাগে, আর কেনাকাটা শেষে যে খাওয়া দাওয়াটা সেটা তার বেশি ভালো লাগে। আর দুলাভাই সবসময় এই দিকটা বেশি খেয়াল রাখে যে আগে দুলাভাই সবসময় বলে আগে খাওয়া দাওয়া করো, তারপরে কেনাকাটার পরে আবার খাওয়া দাওয়া। আমরা সেটা করি নাই, আমরা বলছি না আগে কেনাকাটা ঝামেলা শেষ করে তারপরে আমরা খেতে যাব। এতে যমুনাতেই আমরা আসছি। আবার এই তো আমরা আমাদের খাবার অর্ডার দেওয়ার পরে প্রায় 40 মিনিট পরে আমাদের খাবার আসছে। দুপুরের খাবার আমরা এখন খাবো। এখন প্রায় 3টা বেজে গিয়েছে। এখানে আর খাবার অর্ডার দিলেই এরকম আধা ঘন্টা 40 মিনিটের সময় লাগে। আধা ঘন্টা 40 মিনিট সময় ধরে অর্ডারগুলো দিতে হয়। এই তো আমাদের খাবার চলে আসছে দেখেন, সবার জন্যই। হৃদয় বলে যে খালামণি তুমি একটু ভিডিও করে নাও। আর খাবারটা তো ভীষণ মজা ছিল। আর যমুনার খাবার তো সবই মজা, সবাই এটা ভালোভাবেই জানে। ভীষণ ভীষণ অনেক মজা ছিল খাবারটা। কিন্তু আমরা কেউ কেউ শুধু রাইসটা খেতে পেরেছে, পুরোটা খেয়ে শেষ করেছি। আর মাংসটা ছিলই, এটা পরে আমরা পার্সেল করে বাসায় নিয়ে আসছিলাম। এই তো আমাদের খাবার 40 মিনিট পরে খাবারটা আসে, কিন্তু খেতে কিন্তু সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে খেতে। সেটা আমরা বসে আলোচনা করতেছি যে খাওয়ার জন্য কতক্ষণ যাবত আমরা অপেক্ষা করতেছি, আর খাওয়া শেষ হলো আমার 2-4 মিনিটে খাওয়া শেষ। এই তো আমরা উঠে যাচ্ছি। এখন আমরা আর কিছু হালকা পাতলা কেনাকাটা আছে। হৃদয় জুতা কিনবে, নোমান জুতা কিনবে। এই তো আমরা অনেক কেনাকাটা করার পর আমরা বেরিয়ে যাব। আমরা বেরিয়ে যাওয়ার জন্য কোন দিক দিয়ে বেরিয়ে হওয়া যায় সেটাই আমরা খুঁজতেছি, কোন দিক দিয়ে বের হব। দেখেন ছোটার কি অবস্থা, সে কিন্তু হৃদয়কে একদম চাপ দিয়ে ধরে পরে উঠতেছে, পুরো পাগল সে। ও নাকি প্রাইমারি স্কুলের টিচার, আল্লাহ জানে ও কিভাবে বাচ্চাদের সামলায়। এই তো আমরা সবাই এখন বাসায় চলে যাচ্ছি। এই তো ফাইনালি হৃদয়ের বোর জন্য এই গয়নাটা আনা হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।